কত লক্ষ টাকা ব্যয় করে আসলে এই ভিসাটা আপনি পেয়েছেন? তেমন কোনো টাকা লাগে না। ওনারা আপনাকে কত টাকা অফার করেছে? 2800 রিয়ালের। যে আপনি আসলে ভিসাটা কিভাবে জোগাড় করলেন? ভিসা টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে যদি আপনার কাছে 2-3টা জিনিস থাকে। তুমি কি এখন বাংলাদেশে আছো? আমি বলছি জি স্যার। তো বললো যে ঠিক আছে, তুমি কি সৌদি আরব আসতে যাচ্ছ? আমি বলছি হ্যাঁ স্যার, অবশ্যই আমি আসতে যাচ্ছি। আমরা অনলাইনে ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, কিন্তু আরেকটা অ্যাপ্লিকেশন আছে, এটা হয়তো বা আমরা অনেকেই জানি না। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from